হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকে কোন টপিকে কথা বলবো। আজকে কথা বলবো বাইক কিভাবে চালাবেন এটা নিয়ে। আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন, সো আমি ধরে নিচ্ছি আপনি বাইক চালাতে আগ্রহী অথবা আপনি বাইক চালাতে শিখছেন। সো এই ভিডিওটা দেখলে আপনি প্রপার ওয়েতে কীভাবে একটা বাইককে চালাতে হয় এই বেসিক নলেজ বা বেসিক ধারণাটা আপনি পেয়ে যাবেন। এতে আপনি নিজে থেকেই বাইকটা রানিং করতে পারবেন বা বাইকটা চালাতে পারবেন। তবে বলে রাখি, এই বাইক চালানোর আগে আপনি যদি সাইকেল চালান সেক্ষেত্রে আপনার জন্য একটু সুবিধা হবে বাইকটা আরেকটু কন্ট্রোলে নিয়ে আসার জন্য। সো চলুন মেইন ভিডিওতে চলে যাই। এবার কিছু বেসিক ধারণা দিই। সেটা হচ্ছে, এটা তো চাবি, এটা নর্মাল জিনিস। চাবি দিয়ে অন করার পরে সেলফ স্টার্ট অথবা আপনি কেক স্টার্ট দিতে পারেন। কেক স্টার্ট দিতে হলে আপনাকে ছোটল চেপে পাওয়ার আপ করে দিতে হবে। সো এটা একটু ঝামেলার বিষয়, প্র্যাকটিস করলে হয়ে যাবে। তবে সেলফ স্টার্ট দিলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। এরপর আসি কীভাবে আপনার গাড়িটাকে রান করাবেন বা চাকার সাথে ইঞ্জিনের সাথে সংযোগ ঘটাবেন। এই তো হচ্ছে টোটাল যদি যত জোরে চাপ এইভাবে ঘোরাবেন গাড়ি তত ইঞ্জিনটা তত জোরে ঘুরবে, কিন্তু গাড়ি দৌড়াবে না। হ্যাঁ, আপনি টোটালটা যত জোরেই ঘোরান না কেন ইঞ্জিন খুব দ্রুত ঘুরবে, কিন্তু গাড়ি দৌড়াবে না। গাড়ি দৌড়াইতে হলে বা গাড়ি চাকার সাথে ইঞ্জিনের সাথে সংযোগ করতে হলে আপনাকে গিয়ার দিতে হবে। সো আপনি গিয়ারটা যখন নিচের দিকে প্রেস করবেন 1 নম্বর গিয়ার হবে উপর দিকে, বাকিটা উপর দিকে, বাকি 3টা ও 4টা হচ্ছে উপরের দিকে। সো 1 নম্বর যদি আপনি গিয়ারটা প্রেস করেন তখন দেখবেন গাড়িটা দৌড় দিচ্ছে। আর এই গাড়িটা যাতে দৌড় না দেয় সেক্ষেত্রে আপনার ক্লাচটা চেপে ধরতে হবে। সো আপনি স্টার্ট দিলেন, টোটাল দিলেন, এবার গিয়ার দিলেন, কিন্তু গিয়ার দেওয়ার সময় আপনার ক্লাচটা চেপে ধরতে হবে। কারণ চাকার সাথে সংযোগ হয়ে গেলে গাড়িটা তো দৌড় দিবে, যাতে গাড়িটা দৌড় না দেয় এই জন্যে আপনার ক্লাচটা চেপে ধরতে হবে। এরপর যে বেসিক কাজ, সেই কাজটা হচ্ছে আপনার থ্রোটলটা আস্তে আস্তে করে বাড়াতে হবে। যতটুকু আপনি জোরে থ্রোটলটা বাড়াবেন ততটুকু জোরে এটা ছাড়তে হবে। যতটুকু আস্তে আস্তে থ্রোটল বাড়াবেন, মানে স্পিড বাড় করবেন, ততটুকু আস্তে আস্তে ক্লাচটা ছাড়তে হবে। এটা কারণটা হচ্ছে চাকার সাথে ইঞ্জিনের সাথে যদি সমান্তরালেভাবে আপনি সংযোগ স্থাপন না করেন তাহলে গাড়িটা ধুপ করে জাম করতে পারে অথবা ধাপ করে বন্ধ হয়ে যেতে পারে। সো এটাই হচ্ছে মূল বিষয়, আপনার স্পিড, গাড়ির ইঞ্জিনের স্পিড এবং গাড়ির চাকার সাথে সংযোগ স্থাপন করাটাই হচ্ছে মূল বিষয়। এবার আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই। আমি সেলফ স্টার্ট দিলাম, চেপে ধরলেই গাড়িটা স্টার্ট হলো। আর গাড়ি যখন এন থাকবে বা মিটারে যদি এন থাকে তাহলে এটা নিউট্রাল। সো চাকা বা চাকার সাথে ইঞ্জিনের সাথে সংযোগ নাই। আর এটা হচ্ছে টোটাল। এখন ধরেন আমি বাড়াইলে গাড়ি দৌড়াচ্ছে না, কিন্তু ইঞ্জিনের পাওয়ার বাড়তেছে, দেখছেন। এবার আমি চাকার সাথে ইঞ্জিনের সাথে সংযোগ ঘটাবো গিয়ারের মাধ্যমে। সো এর আগে আমাকে কী করতে হবে, ক্লাচটা ধরতে হবে, দেন আমি গিয়ারটা প্রেস করলাম। এখন চাকার সাথে সংযোগ স্থাপন হয়ে গেছে। সো এখন আমি ছোটলটা আস্তে আস্তে করে বাড়াবো আর ক্লাচটা আস্তে আস্তে করে ছাড়বো। দেখুন গাড়িটা দৌড়াচ্ছে। আমি ছোটলটা যদি জোরে চাপ দিই আর জোরে, তাহলে আমি এটা জোরে ছেড়ে দিতে হয়, দেখছেন আমি ছেড়ে দিয়েছি, কিন্তু গাড়িটা বন্ধ হয়নি। এখন ধরেন আমি টোটাল ছাড়লাম না, টোটাল বাড়াইলাম, কিন্তু এটা চেপে ধরলাম, তাহলে কী হবে, দেখেন শব্দ হচ্ছে, গাড়ি দৌড়াচ্ছে না। গাড়ির ইঞ্জিনের পাওয়ার অনেক বেশি, কিন্তু চাকার সাথে সংযোগ হচ্ছে না, এজন্য গাড়ি দৌড়াচ্ছে না। দেখেন মিটারের দিকে তাকান, কোথায় উঠছে, 6 RPM উঠছে, কিন্তু গাড়ি দৌড়াচ্ছে না, কারণ আমি ক্লাচটা চেপে ধরছি। সো বিষয়টা হচ্ছে, আপনি এটা বাড়ালেন, এটা ছেড়ে দেবেন, যখন গাড়িটা রানিং হয়ে যাবে তখন এটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এটা নর্মালিভাবে চলতে থাকবে। দেখেন। সো আশা করি আপনাদের বেসিক ধারণাটা দিতে পেরেছি বা বুঝাইতে পেরেছি। সো এই ছিল আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ সো মাচ।